আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনার হাতে থাকা স্মার্টফোনে রিংটোন কিভাবে সেট করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনার হাতে থাকা স্মার্টফোনে রিংটোন সেভ করার জন্য আপনি চলে যাবেন প্রথমে আপনার মোবাইলের সেটিংস অপশনে, এই যে সেটিংস অপশন, সেই সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। আপনি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন লেখা আছে, তো আপনি এটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি অসংখ্য অপশন পাবেন। আপনি এখান থেকে যে রিংটোন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আবার অনেক স্যামসাং মোবাইল বা অনেক মোবাইলে শুধু রিংটোন লেখা থাকে, রিংটোনের ফাংশন আলাদা থাকে। তো আপনারা সার্চ বারে রিংটোন নামে লিখে সার্চ দেবেন, তাহলে চলে আসবে। আমারটি হলো রেডমি নোট 10, সেজন্য আমারটা এরকম আসছে। আপনার যদি রেডমি নোট 10 হয়ে থাকে তাহলে এরকমভাবে আসবে। তা আপনি এখান থেকে এই যে রিংটোন নামে অপশন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে দেখুন লেখা আছে চয়েস লোকাল রিংটোন, PRE ইনস্টল রিংটোন লেখা আছে। তো আপনার মোবাইলে যদি কোনো রিংটোন থাকে, তো আপনি সেই রিংটোন যদি চেঞ্জ করতে চান তাহলে PRE ইনস্টল রিংটোন নামে লেখা অপশনটি, এটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অ্যালার্ম লেখা আছে রিংটোন নোটিফিকেশন। আপনি এই যে রিংটোন নামে অপশন, এটির উপর ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে এই যে আমার অ্যাকুস্টিক গিটার রিংটোন দেওয়া আছে। এখানে অসংখ্য রিংটোন পাবেন। আপনি রিংটোনের উপর ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তো আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনার যদি এই রিংটোনগুলো ভালো না লাগে তাহলে আপনি চয়েস লোকাল রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে রেকর্ডেড ফাইল ম্যানেজার মিউজিক। আপনি যদি মিউজিকে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলে যত মিউজিক আছে, যত গান আছে, সবগুলো কিন্তু এখানে শো করবে। ঠিক আছে, দেখুন এই যে চুরা কে দিল মেরা একটি গান আছে, তারপরে দিল কো কেয়ার কেয়ার আয়া, এগুলো সবগুলো কিন্তু গান আমার মোবাইলে। তো এইগুলো সেভ করার উপরে ক্লিক করে এই যে এই উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে ওকেতে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে রিংটোনগুলো। তারপর দেখায় আপনি এখানে অসংখ্য আপনি ফ্রি রিংটোন পাবেন। এই যে এগুলো সব কিন্তু ফ্রি রিংটোন। এই যে নিচের দিকে আসবেন, এগুলো কিন্তু যেগুলো ফ্রি রিংটোন, এগুলো আপনি সেভ করতে পারবেন খুবই সহজে। আপনি ক্লিক করবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। এই যে পার ইনস্টল, এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে আমি এটির উপর ক্লিক করলাম, সেভ হয়ে যাবে। ক্লিক করার পর দেখুন অলরেডি কিন্তু এই যে ওয়েবসাইট সাকসেসফুলি লেখা আসছে, সেভ হয়ে গেল। ঠিক আছে, সো এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের মোবাইলে রিংটোন খুবই সহজে সেভ করতে পারবেন। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।